এটা দেখতে পাচ্ছ বন্ধু তোমরা, ড্রাগন ফ্রুট। এটা কাটা খুব সহজ, আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে কাটতে হয়। দেখো, এটা পিঙ্ক কালার হবে না সাদা কালার হবে বলতে পাপা দেখি। এটা কাটতে খুবই সহজ, খাওয়া অনেক উপকার। এবার দেখাচ্ছি, দেখো কি সুন্দর, একদম কলার মতো। কলা এভাবে ছিলে ছিলে খাওয়া যায় না, দেখো